হাই, আমার হাতে এই যে নাগচম্পা গাছের ডালটা দেখছেন, এটা আজ আমি নিয়ে এসেছি আমার এক টিচারের বাড়ি থেকে। ডালটি ভেঙে পড়েছিল, তাই ভাবলাম দেখি এর থেকে শিকড় বের করতে পারি কিনা। ছুরি দিয়ে গাছের গোড়ার দিকটা মোটামুটি 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে কেটে নিলাম। এবার বালির মধ্যে গাছটাকে লাগাবো। গাছের গোড়ার দিকে ছালটাকে কিছুটা ছাড়িয়ে নিচ্ছি। বালির মধ্যে ইজিলি শিকড় গ্রো করে, তাই বালিতে আগে রাখবো। যদি শিকড় বের হয় তখন অন্য জায়গায় শিফট করব। এবার কিছু পরিমাণ জল দিয়ে গাছের কাটা অংশগুলোতে হলুদের গুঁড়ো বা ফাঙ্গিসাইড দিয়ে এভাবে কিছুদিন ছায়াতে রেখে দেব। চলো আজ আসি, টাটা।